S.K.M গোট ফার্মের পক্ষ থেকে আপনারা কাছে দূরে যে যেখানেই থাকেন না কেন আপনাদের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা অভিনন্দন দিয়ে এই ভিডিওটা তৈরি করছি। ভিডিওটার বিশেষত্ব যে S.K.M গোট ফার্মের কাছ থেকে যে সমস্ত দাদা ভাইরা ছাগল নিয়ে যায়, ছাগল নেওয়ার পরে তারা যে সমস্ত সমস্যার সম্মুখীন হয় তা S.K.M গোট ফার্ম কতটা তাদের হেল্প করে এই নিয়ে ভিডিওটা। হ্যাঁ বন্ধুরা, যে সমস্ত নতুন খামারি তারা কিন্তু শুরুতেই অনেক কিছু বোঝে না, জানে না, কিন্তু আবেগের বশে বা ইউটিউব দেখে কিন্তু ছাগল কিনে, কিন্তু ছাগল কেনার পরে যে সমস্ত সমস্যাগুলো হয় এই সমস্যাগুলো তারা কিন্তু ঠিকঠাক বুঝতে পারে না। তাহলে ছাগল যে S.K.M গোট ফার্মের কাছ থেকে যে সমস্ত দাদাভাইরা ছাগল নিয়েছেন তাদের কিভাবে কতটা গাইডলাইন করে সেটা চলেন বন্ধুরা দেখে নিই। গুড মর্নিং, আমি শিবা বিশ্বাস, দমদম এয়ারপোর্ট মধ্যমগ্রাম থেকে। দেখুন, আমি S.K.M গোট ফার্ম থেকে দুটো মা ছাগল নিয়ে এসি। এই একটা মা ছাগল আর এই একটি মা ছাগল, দুটো গাভীন ছাগল নিয়ে আসি S.K.M গোট ফার্ম থেকে। তারপরে আমি দুটো বাচ্চা পাই। দেখুন এই যে এটা, এই দুটো বাচ্চা, এটা ওর মা। করেলি কোটার ক্রস বিটের দুটো বাচ্চা পেয়েছি, সুন্দর বাচ্চা। আস্তে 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 পেয়েছি, কত সুন্দর। আর এই হচ্ছে আর একটা মা ছাগল, তার বাচ্চা হচ্ছে এটা, তোতাপুরীর ক্রসবিটের বাচ্চা। তো আমার ছাগলগুলো খুব সুন্দর আছে, সুস্থ আছে, ভালো আছে, কোনো অসুবিধা নেই। আমাকে দাদাভাই পুরো গাইডলাইন করে থাকে। আর একটা কথা যেটা বলি, আজও পর্যন্ত আমার ছাগলকে কোনো ইঞ্জেকশন দিইনি, সম্পূর্ণ টুকটাক মেডিসিনের উপরেই চলেছে। যেসব মেডিসিনগুলো দাদাভাই আমাকে বলে দিয়েছে 5 টাকা, 10 টাকা, 20 টাকার মধ্যে, সেই মেডিসিনগুলো আমি দেওয়ার পরে আমার ছাগলগুলো পুরোপুরিভাবে সুস্থ হয়ে যায়। যারা নতুন ছাগল ফার্ম করতে চান তাদেরকে বলবো আমি যে এই দাদাভাইয়ের কাছ থেকে আপনারা কথা বলতে পারেন। S.K.M গোট ফার্মের দাদাভাইয়ের সাথে আপনারা ইউটিউব চ্যানেল সার্চ করলে পেয়ে যাবেন S.K.M গোট ফার্ম। তো দাদাভাই এত সুন্দর পরিষেবা দিয়েছে আমাকে, আর এখনও পর্যন্ত আমার কোনো অসুবিধা হয়নি। তো দেখুন কি সুন্দর সুন্দর 3টে বাচ্চা পেয়েছি। প্লাস মাগুনো আবার গাভিন হয়ে গেছে, এ প্রায় 4 মাস প্লাস গাভিন আছে এই ছাগলটি। আর এটা প্রায় 3 মাস মতন গাভিন আছে। আবার আমার ছাদের উপরে অল্প জায়গার মধ্যে আমি এই দুটো ছাগল, মা ছাগল নিয়ে দাদাভাইয়ের কাছ থেকে আমি এটা শুরু করি, তাতে আমি সুন্দর রেজাল্ট পেয়েছি, খুব ভালোও লাগছে। আজকে বহুদিন পরে একটা ভিডিও করছি। তো এখন ভিডিওটা করার আমার উদ্দেশ্য এটাই যে আমি দেখলাম যখন আমার ছাগলগুলো পুরোপুরিভাবে, আজকে এতদিন 9 মাস 10 মাস হয়ে গেল ছাগল নিয়ে এসেছি, যে এখনও কোনো পর্যন্ত কোনো বিপদের মুখে পড়তে হয়নি। তার ফলে আমি এই ভিডিওটা করে আজকে করছি আমি। তো
বুঝতেই পাচ্ছেন যে আমার ছাগলগুলো কত সুন্দর আছে। তো দেখুন ভিডিওগুলো, খুব ভালো লাগবে। নমস্কার দাদাভাই, আমি দমদম এয়ারপোর্ট থেকে এই যে আপনার তথ্য মতন আমি যে ছাগলকে ট্রিটমেন্ট করি সেটা আপনাকে আমি ভিডিও করে দেখাতে চাইছি, প্লাস সব ভাইদের, বন্ধুদের, দাদাদের, দর্শকদেরকে আমি দেখাতে চাইছি যে আমার ছাগলের যে কাশি, সর্দি কাশি, যেটা অনেক দিন ধরে থেকে যায়, মানে সারতেই চায় না অনেক ওষুধের মাধ্যমে। একরকম কাশি থাকে যেটা খুশখুশি কাশি যেটাকে বলে থাকে, কনস্ট্যান্ট থেকেই থাকে। তা আমি অনেক ওষুধ দিয়েছি, অনেক কিছু খাইয়েছি, কিন্তু কোনো জায়গায় কোনো কিছু কাজ হয়নি। তো দেখুন এই যে আমাকে S.K.M গুড ফার্মের দাদাভাই এই যে ওষুধটার নাম বলেছে, এটাই যত বড়ই কাশি হোক না কেন, যত বড়ই কাশি হোক না কেন, সর্দি কাশি যত বড়ই হোক না কেন, এটা খাওয়ালে আপনার সব শেষ হয়ে যাবে। একটা ফাইল খাওয়াবেন, সব শেষ, ঠিক আছে? সর্দি কাশি আর কিছুই আসবে না। দেখুন আমার এই ছাগলগুলো দেখাতে বলবো, এই যে এই ছাগলটা, বাচ্চা ছাগলটা, প্লাস এইটা, এর প্রচুর পরিমাণে কাশি হয়েছিল, এত কাশি হয়েছিল যে এরা শুনছিলই না, অনেকটা কাজ ছিল। দেখুন গলায় হাত দিলে আগে ফটফট করে কাশতো, এখন সেটা নেই, এখন হালকা একটু গলায় হাত দিলে কাশবে আর খসখস খসখস করতে থাকবে। সেই হাঁপানি রোগী যেরকম হয় না, সেই টাইপের। আমি এখন এই ওষুধটা, এই লাস্ট ডোজ, এটা এরপরে শেষ হয়ে যাবে, আর খাওয়া কেন কি এ সেরে গেছে, এ আর সেই পরিমাণে কাশি নেই। আর এখন ওয়েদার চেঞ্জ হয়েছে, আমার সামনে বর্ষাকাল আসছে, তো এইগুলো আমি এই দাদাভাইয়ের কাছ থেকে পুরোপুরি ট্রিটমেন্ট আমি পাই। দেখুন আর একটা বলি, এই যে দাদাভাই আমাকে শিখিয়েছে, S.K.M গুড ফার্মের দাদাভাই, সিরিজটাকে কীভাবে ওষুধটা খাওয়াতে হয়, ঠিক এইভাবে ধরে সাইড করে এইভাবে পুশ করে খাওয়াতে হয়। এটা আমি জানতাম না, এটা আমি আমার দাদাভাইয়ের কাছ থেকে শিখেছি, S.K.M গুড ফার্মের। তো দাদাভাইকে অনেক ধন্যবাদ। আর দাদা আরেকটা জিনিস দেখায় সকলকে, যে আমি যে দাদাভাইয়ের কাছে মা ছাগলটা নিয়ে এসেছিলাম, ওই একটা মা ছাগল এখন প্রেগনেন্ট আছে, প্রায় 4 মাস, তার বাচ্চা এটা প্রেগনেন্ট অবস্থায় নিয়েছিলাম, একটাই বাচ্চা দিয়েছে। তো আরেকটা দেখায়, দুটো নিয়েছিলাম মা ছাগল প্রেগনেন্ট অবস্থায়। তো এটা হচ্ছে সেটা, এটা দুটো বাচ্চা দিয়েছে, এই যে কালো রঙের দুটো। আর এ এখন গাভিন আছে, এর 11 তারিখে ডেলিভারি ডেট আছে, সামনের মাসের 11 তারিখে, আজকে হচ্ছে 28 তারিখ, 11 তারিখে ডেলিভারি ডেট আছে। দেখুন আমার ছাগলগুলো দেখুন দাদাভাইয়ের কাছ থেকে নিয়েছি, দাদাভাই খুব কম পয়সায় ট্রিটমেন্ট আমাকে দেয় এবং সব রকম সহযোগিতা আমাকে করে দাদাভাই। তো সকলকে বলবো যে দাদাভাইয়ের সাথে যোগাযোগ করুন, সব রকম সুযোগ সুবিধা হেল্প পাবেন আপনারা সবাই। আমি যে S.K.M গুড ফার্মের থেকে যে মা ছাগলটি নিয়ে এসেছিলাম, তার এই যে দুটো বাচ্চা দিয়েছে আজকের সকালবেলা, একদম দুটোই মেয়ে বাচ্চা দিয়েছে, এই একটা আর এই একটা, দুটোই মেয়ে বাচ্চা দিয়েছে। বাচ্চা দুটো সুস্থ আছে, ভালো আছে। আর পুরো আমাকে পরিচর্যাটা পুরো S.K.M গুড ফার্মের দাদা আমাকে দিয়েছে, তো দাদাকে অনেক ধন্যবাদ। আর এদের যে আগের বাচ্চা দুটো, সেই বাচ্চা দুটো আমি দেখাচ্ছি। দেখুন আগের বাচ্চা দুটো, প্রায় 7 মাস বয়স হয়ে গেল ওদের। তো দেখুন ওই বাচ্চা দুটোকে দেখাচ্ছি আমি। তো দেখুন এই যে বাচ্চাটার কথা বলেছিলাম, এই সেই বাচ্চাটা, এই যে মেয়ে বাচ্চা, এটাও এই একটা, দুটোই দেখুন কি সুন্দর, এদের বডি লেন্থ, হাইট দেখবেন। পরিচর্যাটা আমাকে S.K.M গুড ফার্মের দাদাভাই দিয়েছে। যখন যা সুবিধা অসুবিধা হয় তখনই আমার দাদাভাইকে ফোন করলে দাদাভাই আমাকে সব রকম সাহায্য করে, সামান্য কিছু ওষুধের দ্বারাই আমার সব কিছু ছাগল সুস্থ হয়ে যায়। এই ছাগলটা দেখুন, এই ছাগলটা গাভিন আছে, প্রায় 3.5 মাস থেকে 4.5 মাস মতন, এও বাচ্চা দেবে। তো ইঞ্জেকশন কিছু আমার দেওয়া লাগে না, সম্পূর্ণ আমার মেডিসিনের উপরে দাদাভাই যেটা বলে সেটাই আমি প্রয়োগ করি, তার ফলে আমার ছাগলগুলো খুব সুন্দর আছে, ভালো আছে। তো আমার দেখুন এটা ওর বাচ্চা, ওর মাটা এখনও গাভিন আছে, একটাই বাচ্চা দিয়েছিল ফার্স্টবার, এইটাও মেয়ে বাচ্চা। মোটামুটি আমার ফার্মে একটাও ছেলে বাচ্চা হয়নি, সবই মেয়ে বাচ্চা হয়েছে। তো দাদাভাইকে অনেক ধন্যবাদ আমাকে এই পরিষেবা দেওয়ার জন্য। সব রকম সুযোগ সুবিধা হেল্প পাবেন আপনারা সবাই। দেখুন ছাগলগুলো খাচ্ছে কীরকম, দেখুন
আমার ছাগলে কোনো রোগ ব্যাধি নেই, আর যদিও হয়ে থাকে, শরীর থাকলেই রোগ ব্যাধি হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আমাকে পুরো ট্রিটমেন্ট দিয়ে থাকে আমাকে S.K.M গুড ফার্মের দাদাভাই। তো দাদাভাইকে আমার অনেক ধন্যবাদ। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, থ্যাঙ্কস বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে অনেক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের খামারের ছাগলগুলো, পশুগুলো অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, এই কামনা করি। ওকে, থ্যাঙ্কস। আপনারা সবাই ভালো থাকবেন।